কপাল দেখো, প্রথম বাচ্চা, তাও আবার মেয়ে। সে না হয় ঠিক আছে, কিন্তু গায়ের রংটা দেখো, ইস, ম্যাচ ম্যাচে কালো। বিয়ে হবে কি করে? আজ পাড়াতো কাকিমার কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে কালো মেয়েটির মা বলে উঠু, বিয়ের কথা থাক না দিদি, আমার মেয়েটা না হয় চাকরি করুক। সবই ঠিকঠাক, আপনার মেয়ে তো বেশ ভালোই, কিন্তু গায়ের রংটা না বেশ চাপা। ঠিক আছে, আমার ছেলের অনেক দিন থেকে একটা চার চাকার শখ, মানে আপনারা যদি বিয়ের সময়, মানে বুঝতেই পারছেন আপনার মেয়ে তো খুব কালো, আমার ছেলে কিন্তু বেশ ফর্সা। পাত্রপক্ষের সামনে বসা কালো মেয়েটির বছর 75-এর ঠাকুমা আজ না হয় হেসে বলুক, আমার নাতি কালো বটে, কিন্তু মেরুদণ্ড আপনার ফর্সা ছেলের থেকে অনেক শক্ত। কি দেখে এমন ছেলের সাথে অমন মেয়ের বিয়ে দিলে গো দিদি? শ্যামলা গায়ের রং, ছেলে আমাদের কত ভালো চাকরি করে, কত ফর্সা ছেলে আমাদের, আমরা নিজেরাও তো কত ফর্সা বলো, কি আক্কেল তোমাদের বলিহারি। ছোট জায়ের হাতে তত্ত্বের মিষ্টি তুলে দিতে দিতে শ্যামলা মেয়ের শাশুড়ি মাঝ বলে উঠু, ছোট, আমাদের গায়ের রং কত ফর্সা, আর আমার শ্যামলা বৌমার মানসিকতা আমাদের থেকেও ফর্সা। ভালোবাসিস আমায়? কেন, আমি তো কালো, তোর সাথে আমায় মানায় না আজীবন। ইস, কি কালো! শুনতে থাকা মেয়েটাকে আজ তার প্রেমিক তাকে টেনে নিক তার চওড়া বুকের মাঝখানে, আজ তার আলোর শহরের ঠিক চৌরাস্তার সামনে কালো মেয়ের প্রেমিক বলে উঠুক, আমার আলো হয়ে থাকিস তুই, তুই তো টুকটুকে ফর্সা, এই তোর দিদিটা তো কালো কেন রে, অন্ধকারে তোর দিদিকে দেখা যায়। ইস, বান্ধবীদের এই উল্লাসের হাসি আজ এক বোন থামিয়ে দিয়ে বলু, না রে, আমার দিদিকে অন্ধকারে দেখা যায় না, দিদিকে টিভিতে দেখা যায়, কেরাতে রাজস্থানে প্রথম তো। এই তোর গায়ের রংটা চাপা তো, সবুজ শাড়ি নিস না, মানাবে না, শোন আমার কথা। আজ এক আত্মীয়ের কথা শুনে হাতে শাড়িটা হাসি মুখে নামিয়ে রাখা মেয়েটার বা সেই শাড়িটাই আজ এনে রাখো যত্নে, এটাই বাবার তরফ থেকে কালী পুজোর উপহার কালো মেয়েটিকে। বন্ধুরা, ভালোবাসার গল্প ও কবিতা পেতে আমাদের লাভ এন্ড ক্রিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।